আপনি যদি একজন ট্রাভেলার হয়ে থাকেন তাহলে আজকের গ্যাজেটটি আপনার জন্য খুব উপকার আসবে। হ্যাঁ, আপনার জন্য এই যে গ্যাজেটটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব একটি ইউজফুল গ্যাজেট হতে পারে। আপনি যদি ট্রাভেলার হয়ে থাকেন, আপনার কাছে যদি এটা না থাকে অবশ্যই আপনার এটা পারচেস করা উচিত, কারণ এই ছোট্ট এই জিনিসটা কিন্তু আপনার ট্রাভেলের সঙ্গী হতে পারে। আপনার কিন্তু অনেকটাই লাইফটাকে সহজ করে দিতে পারে এই গ্যাজেটটি। দেখুন, আমরা যখন ট্রাভেলে যাই তখন কিন্তু ব্যাগের ভিতরে আমাদের জামা কাপড়ের পাশাপাশি কিন্তু আমাদের গ্যাজেট চার্জ করার জন্য যেই মোবাইল চার্জার রয়েছে, তো চার্জারগুলো কিন্তু নিতে হয়। তো দেখুন, তারের ঝামেলা কিন্তু আস্তে আস্তে ওয়্যারলেসলি হয়ে এসেছে। তো সেইখানে দাঁড়িয়ে কিন্তু আমাদের গ্যাজেটগুলো চার্জ করা কিন্তু ওয়্যারলেসলি চার্জ করা যাচ্ছে না। সব কিছু আমাদের ফোন, মোবাইল ফোন বলেন, তারপর গ্যাজেট বলেন, মাল্টিবাক্স, মানে যত গ্যাজেট রয়েছে, তো সেই গ্যাজেটগুলো চার্জ করার জন্য জাস্ট এই কেবলটা, এই জিনিসটা যদি আপনার থাকে তাহলে কিন্তু শুধুমাত্র একটি অ্যাডাপ্টার হলেই কিন্তু আপনি সব জায়গায় আপনার ফোন অথবা গ্যাজেটকে চার্জ দিতে পারবেন। দেখুন, অনেক জায়গা রয়েছে আপনি কিন্তু অ্যাডাপ্টার পেয়ে যাবেন, কিন্তু আপনার ফোনের যে কেবল রয়েছে তো কেবল কিন্তু পাবেন না। কারণ দেখুন, এখন কিন্তু অনেক রকমের কেবল রয়েছে, টাইপ সি বলুন, টাইপ বি বলুন, তারপর আইফোনের যে লাইটনিং কেবল রয়েছে তো সেটা রয়েছে। এখন কিন্তু আইফোনে টাইপ সি চলে এসেছে, তবে আগের যেই ডিভাইসগুলো রয়েছে তো সেগুলোতে কিন্তু এখনও লাইটিং পোর্ট চলছে। তো তার জন্য হতে পারে আপনাদের জন্য এই গ্যাজেটটি খুব ইউজফুল। তো আজকে এটা নিয়ে কথা বলবো। তো যদি আমি প্যাকেটিং এর কথা বলি, আমার কাছে এটা জাস্ট একটা প্যাকেট, এই যে পলি প্যাকেট এসেছে, এখানে যে নামটি লেখা রয়েছে আর এখানে লেখা রয়েছে মেক লাইফ মোর ম্যানেজফুল। তো চলো দেখি এটা কতটা ইউজফুল হতে পারে। আমি প্যাকেটটা খুলে নিলাম। তো প্যাকেটটা খোলার পরে যে দেখতে পাচ্ছি এরকম একটা বক্স পেয়ে যাবে তোমরা সামনে। এখানে একটা পলি রয়েছে, তো দেখতে পাচ্ছি পলিটি আমি উঠিয়ে নিব। তো পলিটি উঠিয়ে নেওয়ার পরে এরকম একটা ট্রান্সপারেন্ট এরকম একটা লুক পেয়ে যাবে। তো আমাদের মূল ডিভাইস কিন্তু এটাই। তাহলে চলো এটার ভিতরে কি কি ফিচার আছে তো সেটা দেখি। এটাকে ওপেন করে নিই। তো এটাকে ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো কিন্তু তোমরা ফিচার পেয়ে যাবে। তো তার ভিতরে প্রথম ফিচারটা যদি আমি তোমাদেরকে দেখাই, এখানে দেখো যে টাইপ সি টু টাইপ সি একটা কেবল দেওয়া রয়েছে। তো তোমাদের অনেকের ফোনে, যাদের ফোনে টাইপ সি রয়েছে তো তারা কিন্তু টাইপ সি টু টাইপ সি চার্জ করতে পারবে। যাদের অ্যাডাপ্টারে টাইপ সি পোর্ট রয়েছে তো তোমরা কিন্তু টাইপ সি টু টাইপ সি চার্জ করতে পারবে। এখন দেখো, সব অ্যাডাপ্টারে তো টাইপ সি পোর্ট থাকে না, তো সেই ক্ষেত্রে তোমরা কি করবে? তো সেই ক্ষেত্রে তোমাদেরকে এখানে আরেকটি কনভার্টার দেওয়া হয়েছে, তো যেটা যদি তোমরা এখানে লাগিয়ে নাও, তো দেখতে পাচ্ছি যে আমি এই কনভার্টারটি লাগিয়ে নিচ্ছি। এখন কিন্তু দেখতে পাচ্ছি ইউএসবি টু টাইপ সি হয়ে গেছে। এখন কিন্তু তোমরা সব অ্যাডাপ্টারে কিন্তু এটা ব্যবহার করতে পারবে এই কেবলটি। তো দেন আমি যদি নেক্সট পার্টে আসি, নেক্সট দেখতে পাচ্ছ এখানে আরেকটি কনভার্টার দেওয়া রয়েছে। তো এখন যদি আমি এই কনভার্টারটাকে এখানে লাগিয়ে দিই, তাহলে দেখতে পাচ্ছি এখন কিন্তু ইউএসবি টু লাইটনিং পোর্ট হয়ে গেছে। তো তোমরা কিন্তু এখন আইফোন বলো, তারপর যে অন্যান্য তোমাদের এয়ারপোর্ট গুলো রয়েছে তো ওগুলো কিন্তু চার্জ করতে লাইটনিং পোর্ট প্রয়োজন হয় অনেকের, তো সেগুলো তোমরা এখানে চার্জ করতে পারবে। তো দেন আমরা নেক্সট আরেকটা পার্টে চলে যাব। তো সেটা কি দেওয়া রয়েছে, এখানে দেখতে পাচ্ছ যে একটা ইউএসবি কনভার্টারও কিন্তু দেওয়া রয়েছে। তো তোমরা কিন্তু টাইপ সি থেকে ইউএসবি কনভার্টার লাগিয়ে কিন্তু তোমাদের যে ইউএসবি ডিভাইসগুলো রয়েছে, তোমাদের সেই গ্যাজেটগুলো কিন্তু এটা দিয়ে চার্জ করতে পারবে। দেন এখানে আমরা আর কি পাচ্ছি, এখানে কিন্তু একটা সিম ইজেক্টর পিন পাচ্ছি, যেটা কিনা খুব ইউজফুল। তো দরকারের সময় কিন্তু এটা খুঁজে পাওয়া যায় না। অনেকে কি করো, তোমাদের ব্যাক কভারের পিছনে রাখো আর সেখানটাতে কিন্তু স্কেচ পড়ে যায়, তো সেক্ষেত্রে কিন্তু এখানে তোমাদের একটা সিম ইজেক্টর পিনও পেয়ে যাচ্ছ। দেন এখানে তোমরা তিনটা সিম রাখার তোমরা এখানে জায়গা পেয়ে যাচ্ছ, ন্যানো সিম আর এখানে দেখতে পাচ্ছ ম্যাক্রো সিম। তো তিনটা সিম রাখার জায়গা পেয়ে যাচ্ছ। যাদের কিনা সিম চেঞ্জ করতে হয় তো তারা কিন্তু এখানে সিম ক্যারিও করতে পারবে, তিনটা সিম এখানে তোমরা ক্যারি করতে পারবে। তো দেন আমি যদি আসি আরেকটা পিছনে একটা ফিচার আছে, তো এই যে দেখতে পাচ্ছ ফিচারটি, তো এটার মাধ্যমে কিন্তু তোমরা এই যে দেখতে পাচ্ছ এটাকে এভাবে দাঁড় করে কিন্তু এখানে
ফোনটা রেখে কিন্তু তোমরা এটাকে জাস্ট ফোন হোল্ডার হিসাবে ইউজ করতে পারবে। তো এই ছোট্ট এই ডিভাইসটি কিন্তু যারা কিনা ট্রাভেলার রয়েছে তো তাদের জন্য কিন্তু খুব উপকারে আসবে। তো জাস্ট তোমরা ভাবো যে এরকম একটা ছোট্ট একটা জিনিস তোমাদের মানি ব্যাগ বলো, পকেট বলো, পাস বলো, সব জায়গাতে এসে যাবে। তোমাদের আর এই গাঁটটি বোঝাবো তার নিয়ে ঘুরতে হবে না। তো তার ঝামেলা থেকে দূরে থাকো, এই জিনিসটাকে তোমরা পারচেস করো। তো এটা পারচেস যে দামটা রয়েছে, তো যেটা দারাজ থেকে আমি নিয়েছি, তো সেই স্ক্রিনশটটা আমি দিয়ে দেবো, এটার দামটা তোমরা দেখে নেবে। তো দাম কিন্তু আপ ডাউন করতে থাকে, দারাজে কিন্তু অনেক সেলারের কাছে তোমরা এটা পেয়ে যাবে। তো ভালো মন্দ দেখে তারপর তোমরা দারাজ থেকে পারচেস করবে। এছাড়া তোমরা অফলাইনেও এটা পেয়ে যাবে 600-700-800 মানে 1000 টাকার ভিতরেই কিন্তু এটা তোমরা পেয়ে যাবে। আমি মনে করি যারা অনেক বেশি ট্রাভেল করে থাকো তাদের জন্য কিন্তু এই জিনিসটা খুব ইউজফুল হতে যাচ্ছে। আর এই যে এখানে কেবলটা দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ, এই যে কেবলটি, তো এই কেবলটি কিন্তু তোমাদের ফাস্ট ডাটা সাপোর্ট করবে। তো যারা কিনা কম্পিউটার পিসি থেকে ল্যাপটপ থেকে ডাটা ট্রান্সফার করে থাকো তো তাদের জন্য এই জিনিসটা উপকার আসবে। তো আই হোপ গাইস ভিডিওটা ভালো লাগছে। তো গ্যাজেটটা তোমাদের কি আছে, কেমন লাগলো এই ছোট্ট এই গ্যাজেটটি কমেন্টে অবশ্যই জানাবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবে।